আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওতে থাকতেছে আপনারা কিভাবে একটি মেমরি কার্ড ফরম্যাট দিতে পারবেন এবং মেমরি কার্ডের রাইট স্পিড কত এমবিপিএস সেটা চেক করতে পারবেন এবং মেমরি কার্ডের রিড স্পিড কত এমবিপিএস সেটা চেক করতে পারবেন এবং নষ্ট মেমরি কার্ড সহজেই ফরম্যাট দিতে পারবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক সফটওয়্যারটি নিয়ে বিস্তারিত আলোচনা। দর্শক, আমি এখন যেই সফটওয়্যারটি নিয়ে কথা বলবো সেই সফটওয়্যারটির নাম হচ্ছে ফ্ল্যাশ মেমোরি টুলকিট প্রো ভার্সন 2.00। এটা জিপ ফাইল আছে, আমি জিপ ফাইলের লিঙ্কটি ভিডিও শেষে দিয়ে দিব। তো এখন এটা আপনাদেরকে আনজিপ করতে হবে। তো আমি আনজিপ করতেছি, মানে এক্সট্রাক্ট করতেছি। এক্সট্রাক্ট হেয়ার দিলাম, এই এক্সট্রাক্ট হয়ে গেল। তো সফটওয়্যারটি এই setup.exe এখানে ডাবল ক্লিক করলে এটা ইনস্টল হবে। নেক্সট, আই অ্যাকসেপ্ট দ্য এগ্রিমেন্ট। নেক্সট। যদি আপনারা ডেস্কটপে একটা আইকন ক্রিয়েট করতে চান তাহলে এখানে টিক মার্ক দেবেন। তো আমি দিয়ে দিলাম নেক্সট, ইনস্টল। যদি লঞ্চ করতে চান তাহলে ফিনিশ দিবেন, লঞ্চ করতে না চাইলে এভাবেই ফিনিশ দিবেন। সফটওয়্যারটিতে যাওয়ার পর এইখানে নেম, কোম্পানি এবং সিরিয়াল নাম্বার চাচ্ছে। তো এইখানে আপনারা সিরিয়াল টেক্সট লেখাটার উপর ক্লিক করবেন, করার পর এইটা কপি করে নেবেন। নেম Ctrl+C কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিবেন এবং কোম্পানিটা Ctrl+C করার পর এখানে পেস্ট করে দিবেন এবং সিরিয়াল নাম্বারটা এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো এটা পুরোটা নিচ্ছে না, আপনাদের এক এক করে নিতে হবে। তো এটা মানে আর কি, এটা কপি পেস্ট সাপোর্ট করে না, আপনাদের লিখে দিতে হবে। লিখবেন হচ্ছে বড় হাতের LABD81 দেওয়ার পর এখানে ওকে করে দিবেন। দেওয়ার পর সফটওয়্যারটা রান হয়েছে দর্শক। তো এখানে দেখুন নো ডিভাইস ফাউন্ড দেখাচ্ছে। তখন আপনাদের কি করতে হবে, মেমরি কার্ডটা কম্পিউটারে প্লাগ ইন করতে হবে। তো আমি মেমরি কার্ডটা প্লাগ ইন করলাম। দেখেন মেমরি কার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা পেয়ে গেছে, জেড ড্রাইভ ম্যাচ স্টোরেজ 15 জিবি। তো এইখান থেকে ফরম্যাটে ক্লিক করবেন, ক্লিক করার পর এইখানে স্টার্ট দিলে ফরম্যাট হয়ে যাবে। আর যদি আপনারা ভালোভাবে ফরম্যাট দিতে চান তাহলে এই কুইক ফরম্যাটটি উঠিয়ে দিবেন, কিন্তু এটা তো অনেক সময় লাগে। তো কুইক ফরম্যাট দেওয়াটাই ভালো যদি সময় বাঁচাতে চান। তো যেহেতু আমি ফরম্যাট দিব না, বর্তমান ক্লোজ করতেছি। তারপর ইরর স্ক্যান, মানে মেমরি কার্ডের মধ্যে কোথাও ইরর আছে নাকি। মনে করেন কোনো ফাইল আপনি কপি করলেন, সেই ফাইলটা ঠিক মতো পেলে হয় না, এটা কিন্তু মেমরি কার্ডে ইরর থাকে। এখন এটা স্ক্যান স্টার্ট দিলে এটা স্ক্যান হবে। এখানে এই যে স্ক্যান হচ্ছে, এটা একটু সময় লাগে। তো দেখি আপনাদের দেখাই জাস্ট ইরর কোনো আছে নাকি। প্রথমে ইরর স্ক্যান, এটা রিড স্পিডটা স্ক্যান করতেছে, তারপর রাইট স্পিডটা স্ক্যান করবে। এখানে দেখেন স্পিড দেখাচ্ছে 16 এমবিপিএস, মানে মেমোরিটার স্পিড মোটামুটি ভালো আছে। যেগুলো খারাপ মেমোরি সেগুলার স্পিড অনেক কম থাকে। তো ততক্ষণে হয়ে যাক, আমরা ভিডিওটাকে স্কিপ করি। এইভাবে রিড স্পিড স্ক্যান করবে, এই কালারটা এইভাবে পুরোটাই মানে ভর্তি হয়ে যাবে, মানে ফুল মেমোরিটা স্ক্যান করার পর এখানে রিডে ইরর যদি থাকে এখানে 0% দেখাচ্ছে। এখানে যদি মেমোরিটাতে কোনো ইরর থাকে তো এখানে ইরর দেখাবে। আর স্পিড এটা তো বললামই, পজিশন মানে কত পজিশনে এটা স্ক্যান হচ্ছে এখানে সেই পজিশনটা দেখাচ্ছে। তো দর্শক, এটা যেহেতু সময় লাগে এটা আমি স্টপ করে দিতেছি। টিক মার্কটা রাইট স্পিডে দেওয়ার পর যদি টেস্ট করি, এই যে দেখেন মানে এই ফাংশনটা করলে আপনার মেমরি কার্ডে যদি কোনো ডাটা থাকে সেই ডাটাটা আর কি ডিলিট হয়ে যাবে। তো এটা ভালোভাবে বুঝে শুনে রাইট টেস্ট করবেন। তো এটা আমি করলাম না, এটা জাস্ট আপনাদের দেখালাম। তারপরে আছে ইরেজার। এখানে মেমরি কার্ডটা যদি কুইক ইরেজ করতে চান তাহলে এখানে কুইক ইরেজে দেওয়ার পর ইরেজ করবেন, মেমরি কার্ডটা ফুল মানে ইরেজ হয়ে যাবে। যারা এটা ফুল ইরেজ
মানে মেমোরি কার্ডের যত ডাটা আছে, মানে মেমোরি কার্ড যদি আপনাদের ফরম্যাট না নেয়, তখন আপনারা এইখানে আসে ফুল ইরেজে দিয়ে ইরেজ করবেন। ফাইল রিকভারি, এখানে আবার ফাইল রিকভারিও করা যায়। তো এখানে প্রথমে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পর ফাইলগুলোর নাম আপনারা যেগুলো ফাইল ভুলে ডিলিট করে ফেলেন মেমোরি কার্ড থেকে, সেই ফাইলগুলো এইখানে নাম আসবে। এইখান থেকে ক্লিক করে করে, মানে স্ক্যান করার পর ক্লিক করে করে এইখানে রিকভারে দিলেই ওই ফাইলগুলো আবার রিকভার হয়ে যাবে। ব্যাকআপ রিস্টোর, মানে এই মেমোরি কার্ডের যে ফাইলগুলো আছে এগুলো যদি আপনি ব্যাকআপ রাখতে চান কম্পিউটারের হার্ড ডিস্কে, তো এখানে ব্যাকআপ করলে এগুলো হার্ড ডিস্কে ব্যাকআপ হবে আর কি। লো লেভেল বেঞ্চমার্ক, মানে এটা একটা বেঞ্চমার্ক টেস্ট মেমোরি কার্ডের রিড রাইট, মানে এইখানে যেমন ইরোর স্ক্যান আছে না, এইটার মতনই সেম। তো এখানে সুন্দরভাবে গ্রাফের মাধ্যমে দেখায় যে কারেন্ট স্পিড কত, মিনিমাম কত, ম্যাক্সিমাম কত, অ্যাক্সেস টাইম কত সময় লাগতেছে, রিড স্পিড, রাইট স্পিড। এখানে ক্লিক করে স্টার্ট দিলে রাইট স্পিড এবং রিড স্পিড দুইটাই দেখাবে। ফাইল বেঞ্চমার্ক, মানে মেমোরি কার্ডের যে ফাইলগুলো থাকে সেগুলোর ফাইল সাইজ, মনে করুন 15 এমবির সাইজগুলো রিড রাইট স্পিড কত, 10 এমবিরগুলো রিড রাইট স্পিড কত, এগুলো এভাবে এখানে দেখায়। দর্শক, এই সফটওয়্যারটা অনেক কার্যকারী একটা সফটওয়্যার, এটা আমি ইউজ করি। আপনারা এই সফটওয়্যারটি ইউজ করতে পারেন, যে কোনো ধরনের মেমোরি ঠিক করতে পারবেন। এই সফটওয়্যারটার লিঙ্ক আমি এখন দিব, এবং এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে, সেখান থেকেও আপনারা ডাইরেক্ট লিঙ্কটা নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কোনো উপকারে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবেন।